Hello guys, welcome back to the channel Trimming with Mascot. এই যে সৃজার আইফোন ভিডিও বানাচ্ছে। না বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে মাঝখানে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি এবং লাস্ট ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে আমার শরীরটা সত্যি খুব খারাপ ছিল। আইফোন কিনে শরীর খারাপ, এখনো কাশছি, জ্বর ছিল, সর্দি কাশি ছিল, কথা বলতে পারছিলাম না একদম। তো তারপরে সেখানে আমাকে রেস্ট নিতেই হয়েছে, আমি ভিডিও দিতে পারিনি। আর মানে সব এই সমস্ত কেনাকাটার ব্লগগুলো তোমরা এই ভিডিওটার আগে অবভিয়াসলি দেখতে পাবে ওগুলো। তো এখন হ্যাঁ তখন ব্লগ বানিয়েছি তো, আপলোড করতে পারিনি, ফোন টোন চেঞ্জ হয়েছে সেই কারণে, এডিটও হয়নি। তো যাই হোক, আমি প্রচন্ড কাশছি। তো এখন আমরা যাচ্ছি প্রিন্সেপ ঘাটে অনেকদিন পর, ঠিক আছে। তো কালকেও বেরিয়েছিলাম, কালকে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, আমার কিছু ইচ্ছা করছিল না। রাতে বেরিয়েছিলাম তাই না, ব্লগটা হয়নি। না রাতের জন্য নয়, বেসিক্যালি কালকে শরীরটা আমার খারাপই ছিল। সুজন আমাকে অনেকবার বলেছিল ব্লগ করার জন্য, বাট আমি করতে পারিনি। তো চলো এখন প্রিন্সেপ ঘাটে যাচ্ছি, দেখো। গাইস তো আমরা এখন এসে গেছি প্রিন্সেপ ঘাটের এখানে। ফাইনালি বিশাল জ্যাম আজকে অ্যাজ ইউজুয়াল। উল্টো দিকে পার্কিংটা ফাঁকা, এইদিকের মানে প্রিন্সেপ ঘাট সাইডের পার্কিংটা মারাত্মক রোড। হ্যাঁ একটা তাও পাওয়া গেছে জায়গা। তো এখন আমরা যাবো ভেতরে। এটা না মানে দেখো এখানে সব নৌকা চলছে, এত ভিড়, লাইন। তার মধ্যে আজকে রোববার বলে বেশি দামও চাইছে নর্মাল প্রাইসের থেকে। তো আমরা ভেবেছিলাম যে উঠবো না, অনেক লাইন ছিল, তারপরে উঠলাম অ্যাট লাস্ট। হ্যাঁ দেখো ব্যাক ক্যামেরা করে, আর দেখো ভিডিওতে। আচ্ছা তো ওদের সাথে আমাদের দেখা হয়েছে। তোমার নাম কি? আর তোমার? আচ্ছা, তো ওদের সাথে দেখা হয়েছে আমাদের। তো এখন আমরা যাচ্ছি, তো ভীষণ ভালো লাগছে এখানে একসাথে এসে, ঠিক আছে। তো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে আমি এখানের ভিউটা দেখিয়ে দিচ্ছি। মানে এটা আমার যে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো আমরা নৌকাটা চড়লাম, তখন আসলে বলতে পারছিলাম। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আমাদের কাছে কোনো ক্যাশ ছিল না, ঠিক আছে। তো আমি আর সৃজন বেরিয়ে আসলাম যে দেরি হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, সেই প্লাস লাইনও ছিল। তো একজন হঠাৎ করে এসে যাকে দেখলে, তো তারা বললো যে আমরা শেয়ার করে যেতে পারি কিনা। তো আমরা বললাম যে ঠিক আছে। তখন সৃজন বললো যে সৃজনের কাছে ক্যাশ নেই, তো জিপে করতে পারবে ও। তো ওরা ক্যাশটা পেমেন্ট করে দিল, আর খুব ভালো ছিল, ভীষণ ভালো লাগলো ওদের সাথে কথা বলে। তো আমাদের চড়াটাও হয়ে গেল। শুধু একটু আমার যেটা একটু দুঃখ লাগলো সেটা হচ্ছে অন্ধকার ছিল, তাই অত ভালো করে আমি ভিডিওস নিতে পারিনি। তো এখন সৃজন গেছে গঙ্গার জল আনতে। অ্যাকচুয়ালি গঙ্গার জল খুব মানে প্রয়োজন, ডেলি লাগে, বুঝতেই পারছো। তো গঙ্গার জলটাও নিয়ে আসে 5 মিনিটে গাড়িটা এখানে দাঁড় করিয়ে। তো এটাই বলার ছিল। তারপরে ক্যাশ তুলতে হবে, নাহলে আমরা কিছুই খেতেও পারবো না আজকে, মানে স্ট্রিট ফুডগুলো তো খেতে পারছি না। তো আমরা এসে গেছি এখন আভনি মলে। টেক 3 হচ্ছে না আমাদের। হ্যাঁ বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে লাইটের একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য লাইটের প্রবলেম হচ্ছে, ভিডিও ঠিকঠাক আছে। আর টেক 3, ঠিক আছে, টেক 3 শুরু করো। তো এবার আমরা আভনিতে এবার ঢুকবো। আচ্ছা আমাদের ম্যাপও চলছে। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম আভনিতে আসি। ও এ নিয়ে অলরেডি দুবার এসেছে। তো আমার আভনিতে আসার একটু ইচ্ছা ছিল। আজকে দিনটা খুব ভালো গেছে। আজকে ফার্স্টে ওখানে আমরা খুব এনজয় করেছি, একটা কম্পানিয়ান পেয়েছিলাম, ওদের সাথে খুব মজা হয়েছিল। তারপর আভনি মল উল্টো দেখতে যাচ্ছিলাম, ঠিক আছে। তো ওটা দেখে আমার খুব আসতে ইচ্ছা করছিল, তো চলে এলাম।
দিনটা ইজ গোয়িং গুড। দাদা বলছি সামনে থেকে ইউটার্ন করার জায়গা আছে? দেখো আমরা এসে গেছি আভনি মলের ভেতরে। আমি ফার্স্ট টাইম আসছি, সৃজন দেখে চিনতে পেরে মনে ঢুকে ঢুকে গেল এই জন্য। এই ঘড়ির দোকানটা দেখো, বিভিন্ন রকমের ঘড়ি আছে, খুব সুন্দর। এই যে এই ধরনের ঘড়িগুলো তো আমার খুব পছন্দ। আমি বাড়িতেও লাগিয়েছি, একটা ভিডিও বানাবো তোমাদের জন্য আমার হোম ডেকোরে। আপনি মলে এসে আমরা না একটু রিলায়েন্স ডিজিটালে ঢুকছি, তার কারণ হচ্ছে সৃজনের বাবার না একটা প্রিন্টারের দরকার। তো ঢুকে দেখি যদি এখানে পেয়ে যাওয়া যায় তাহলে নিয়ে নেবো আজকে। দেখো ডিজিটালে ঢুকে গেছি, সৃজন ঢুকছে, ও একটুখানি দেখবে প্রিন্টার পাওয়া যাচ্ছে কিনা। এই যে এখানে দেখো ওসব প্রিন্টারগুলো দেখছে, তো নেবো কি নেবো না জানি না, বাট লাগবে একটা, তো দেখে নিতে হবে। ও রিলায়েন্স থেকে কিনবে ভাবছে আমাদের ওখানে, এবার যদি পেয়ে যায় এখানে ভালো, তাহলে এখান থেকেই নিয়ে নেবে। আমরা এখন এখানে ফুড কোর্টটা এসেছি, এখানে অনেক খাবারের দোকান আছে। তো এখন ওয়াও চায়নাটায় আমরা যাচ্ছি, এবার চাইনিজ খেতে ইচ্ছা করছে, তো দেখা যাক কি না হয়। KFC আছে, ম্যাকডোনাল্ডস আছে, সব আছে এখানে। তো গাইস এখন আমরা অর্ডার দিয়ে বসে আছি। আমরা চিকেন নুডলস নিয়েছি, চিকেন নুডলস উইথ চিকেন মাঞ্চুরিয়ান। চিকেন সরি না কি নিয়েছি, চিকেন নুডলস উইথ চিকেন মাঞ্চুরিয়ান। হ্যাঁ হ্যাঁ এটাই আমরা নিয়েছি। ওটা মাইক ইউজ করতে হবে। এখানে প্রচণ্ড ভিড়, তো খাওয়াটা আসার পর তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি গাইজ আমার মনে পড়েছে, অ্যাকচুয়ালি ওটা চিকেন নুডলস, চিকেন হাক্কা নুডলস। আমি ওটাই মনে করার চেষ্টা করছিলাম, আমি নামটা ভুলে গেছি। ও আনলে তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে, নামটা মনে পড়েছে তাই বলে দিলাম। যেখানে বসে আছি আমাদের টেবিলের দেখো উল্টো দিকেই আছে একটা রোল আইসক্রিমের দোকান। সৃজন দেখতে গেছে কী কী পাওয়া যাচ্ছে। ও এতক্ষণ বসে বসে আমাদের লোভ লাগছে, তার মধ্যে আমার ঠান্ডা লেগেছে, সেই জন্য আরও নিতে পারছে না। কিন্তু আমি বললাম যে নিয়ে আয় একটা, একটু টেস্ট করে দেখবো। আমি বলছে নাকি দামও কম আছে। দেখো এইগুলো কোনটা নেওয়া যায় বলতো, নিয়ে নে, এটাই ভালো হবে। দেখো আমাদের এই আইসক্রিমটাও এসে গেছে, আর সৃজনও ওখানে আসছে। অনেক লোকজন যাচ্ছে এখানে, ওই যে দেখো সৃজন আসছে ওখানে খাবার নিয়ে, সব এসে গেছে একবারে। এখনই আমাদের ডিনার হয়ে যাচ্ছে। বাবা ঘুরে এলি। আমি এসেছি, তো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। আমি যদি আমার খাবারটা প্যাক করে নিয়েছি, আমি নয় আইসক্রিমটা গিয়েছি, একটু কাশি হচ্ছে, আমার খাওয়াটা উচিত হয়নি, বাট নিয়েছে বলে আমি না লোভে খেয়ে নিয়েছি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখানে, এখন 9টা বেজে গেছে। তো আমারটা আছে, আমি গাড়িতে খেতে খেতে চলে যাবো। তো চলো, এখানে আওয়াজও হচ্ছে কিসের, ওই যে পেয়ে গেছি গাড়ি, তো চলো। তো গাইজ বাড়ি এসে গেছি অনেকক্ষণ আগে। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি জুতো কিনেছি, তো দেখানো হয়নি। আর একটা জুতো আমি পরেও ফেলেছি, সেটা মানে বর্ষাকালে ছিল, প্লাস্টিকের। তো মানে প্লাস্টিকের জুতো, মানে বর্ষাটাকে আমি প্লাস্টিকের জুতোই বলি। তো বাদবাকি জুতো দেখাচ্ছি। আজকে একটা জুতো আমি পরেছিলাম, নতুন জুতো, তো সেটা বাইরেই বার করা আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাদবাকিগুলো বাইরে বার করে দেখাচ্ছি। আমি 4 জোড়া জুতো কিনেছি, তো আমি তোমাদেরকে দেখাবো। আর একটা ব্লু কালার জুতো কিনেছি, ওটা যদি পারি তাহলে আমি তো ছবি অ্যাড করে দেবো, কিছু একটা করবো। তো তোমাদেরকে দেখাচ্ছি বাকি 3টে জুতো, যেগুলো নর্মাল আর কি, ভালো জুতো। দেখো এই জুতোটা আমি আজকে পরেছিলাম, এই যে এই জুতোটা এরকম আজকে পরেছিলাম। আমার এটা বেশ ভালো লেগেছে, ডেলি বেসিসে ইউজ করার জন্য এই জুতোটা আমার বেশ ভালো লাগছে। এই জুতোটাও ক্যাটওয়াক থেকে, এইখানে দেখো সব জুতো বাক্সগুলো আমি রেখেছি। এটাও ক্যাটওয়াকে, বার করে তোমাদের দেখাচ্ছি। এটা কিসের একটা যেন মনে করে নেই, বার করে দেখাচ্ছি। দেখো নেক্সট হচ্ছে এই জুতোটা, এই যে এইটা, এটাও ক্যাটওয়াকের। এই দুটো হচ্ছে ক্যাটওয়াকের, এটাও বেশ ভালো লেগেছে আমার, বেশ এরম ধরনের জুতোটা আমার ভালো লাগে। আর এই একটা কিনেছি হোয়াইট কালারের, এই যে হোয়াইট কালারের কভার টাইপের শু, এই স্নিকার্সগুলো আর কি। কারণ দেখবে হোয়াইট যে কোনো কিছুর সাথে ভালো যায়। এখানে পেছনটা একটু সিলভার মতো আছে। এটার ব্র্যান্ডটা না আমি ভুলে যাচ্ছি, কি একটা যেন, হ্যাঁ সিরিজ মনে হয়। যাই হোক, এগুলো আমি সব কিনেছি রিলায়েন্স ফুটওয়্যার থেকে। সেদিনকে না অ্যাকচুয়ালি এটার ভিডিও করতে দেয়নি ওখানে ভেতরে, তো সেই জন্য একটা ব্লু কালার একটা বর্ষার জন্য জুতো কিনেছি, অনেকটা এরকম ধরনের। এটা আমার ঘরে পরা জুতো, যদি এই হচ্ছে আমার 3 জোড়া জুতো আছে, আর 1 জোড়া কিনেছি পুরো ব্লু কালারের।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো মানে এই জুতোগুলো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো। আজকে আমরা সত্যি ভীষণ মজা করেছি, আর যে বলছিলাম আমরা প্রিন্টারটা কিনবো সেটা অ্যাকচুয়ালি কেনা হয়নি। তার কারণ হচ্ছে যে অত দূর থেকে আমরা ভাবলাম যে কিনবো না, আমরা একটা ক্রাইটেরিয়া ছিল, ওই ক্রাইটেরিয়ার মধ্যে আমরা পারছিলাম না, তো সেই জন্য আমরা ওখান থেকে নিইনি। তো রিলায়েন্স ডিজিটাল তো আমাদের বাড়ির কাছে হচ্ছে, ওটা আমাদের বাড়িতে অনেকটা দূরেও ছিল, কিন্তু আজকে ভীষণ মজা করেছি। আর জুতোগুলো কেমন হচ্ছে জানাবে, আর ক্যামেরা কোয়ালিটি কেমন লাগছে এখন তোমরা অতি অবশ্যই জানাবে। আগের মানে কি বলতো, যখন যখন আমরা মনে আছে 14 তারিখ, না সরি 13, 14, 15 টানা 3 দিন আমরা শুধু শপিং করে গেছি, এত ডিসকাউন্ট চলছিল। তো আর আমাদের মানে তখন নেওয়ারও ছিল জিনিসপত্রগুলো, তো আমরা নিয়ে নিয়েছিলাম। তো এত ডিসকাউন্ট চলছে 3 দিন না, অত ভালো করে করতে পারিনি ভিডিওটা, ভালো করে প্রপারলি এন্ড করতে পারিনি। তারপরেই হঠাৎ করে কী হলো, ওরকম গরমে দৌড়াদৌড়ি করে না আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো, এখন আমি কাশছি। তারপরে তো আমার জ্বর ঠর হয়ে আমি পুরো মানে একদম ওঠার অবস্থাতেই ছিলাম না। তো এই সমস্ত করে, তো অবশ্যই জানাবে যে এই ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর এটা হচ্ছে আমার নিজের নতুন জামা, এটা আমি নতুন জামা বলে আজকে পরেও চলে গেছিলাম বাড়ির। তো বাই গাইস।